হাসিটা এখনো আছে, ভালো আছি বেশ। মানুষকে কিভাবে বুঝাবো, ভেতরটা আমার ভেঙে চুরে শেষ। খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না, আবার কেউ ঘৃণাও করবে না। নিজের মতো একটু শান্তিতে থাকবো। কেউ ডিপ্রেশনে আছে মানেই সে ছ্যাঁকা খেয়েছে, এমনটা নয়। কেউ কেউ কেরিয়ার, পরিবার ও পার্সোনাল লাইফ নিয়েও ডিপ্রেশনে থাকে। লাইফ শুধু প্রেমে আটকে থাকে না বস। আসলে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি মানুষের মন রাখতে পারলেই ভালো, আর না পারলেই খারাপ।